আসসালামু আলাইকুম। বন্যা কবলিত এলাকায় সকল সিম অপারেট ফ্রি ইন্টারনেট এবং মিনিট দিতেছে। অর্থাৎ আপনার বাসা যদি কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেটের আশেপাশে হয়ে থাকে, বন্যা এলাকায় হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি 20 মিনিট এবং 500 MB ফ্রি পাবেন। আমি প্রতিটা সিমের কোডগুলো দিয়ে দিতেছি। আপনারা এই কোডগুলো ডায়াল করলে খুব সহজে 20 মিনিট 500 MB ফ্রি পাবেন, যার মেয়াদ থাকবে 3 দিন। এই 3 দিনে আপনি এই 500 MB এবং 20 মিনিট কথা বলতে পারবেন ফ্রি, কোনো টাকা কাটবে না। এটা কিন্তু অনেক ভালো উদ্যোগ। জাস্ট আপনারা কোডগুলো ডায়াল করুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।